শেষ ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি আপনি যদি একজন সোলো ট্রাভেলার হন তাহলে কিভাবে ভীষণই কম খরচায় পুরীতে সাইট সিন করতে পারবেন তার সমস্ত ডিটেলস, এবং পুরীতে বিচ সাইডে ভীষণই কম খরচে থাকার একটি ঠিকানার ডিটেলস আমি আপনাদেরকে দিয়েছি। সো সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তবে অবশ্যই একবার দেখে নেবেন। এবং আজকের এই ভিডিওতে থাকছে পুরী টু শালিমার ধাউলি এক্সপ্রেসের সমস্ত ডিটেলস। তো চলুন শুরু করা যাক। সো পৌঁছে গেলাম পুরী স্টেশন, এখন বাজে অলমোস্ট 9:45। আর এখান থেকে ধৌলি এক্সপ্রেস রয়েছে 10:25-এ, টিকিট বুকড আছে এবং ট্রেন ধরে বেরিয়ে যাব। ধৌলি এক্সপ্রেসের ফুল জার্নি ডিটেলসও থাকবে ভিডিওর মধ্যে, চেক ইট আউট। এখন এই যে ট্রেনটি দেখছেন এটি হলো পুরী হাওড়া, অ্যাকচুয়ালি না পুরী এখন হাওড়া আর নেই, শালিমার ধৌলি এক্সপ্রেস। এই ট্রেনটি পুরোটাই হচ্ছে সিটিং কোচের একটি ট্রেন, মানে এখানে সবই আছে, বসে যেতে হবে সিটিং, কোনো এসিও সিটিং, নর্মালও কোনো স্লিপার কোচ এখানে নেই এই ট্রেনটাতে। এই ট্রেনটার টাইম হচ্ছে সকাল 10:25-এ পুরীর থেকে ছাড়বে এবং রাত্রি 7:30-তে শালিমার নিয়ে গিয়ে পৌঁছাবে, এবং ভাড়া নিচ্ছে 190 টাকা করে এই ট্রেনটির ভাড়া। জার্নি দেখা যাক কেমন হয়, আশা করি টাইমেই পৌঁছে দেবে। তো দিস ইজ ইট, এবং জার্নি আজকে এই ট্রেনেই করতে হবে। এখন বাজে সকাল 8:50, এখনও অলমোস্ট 1.5 ঘন্টা টাইম আছে। এখানে স্টেশনে এইভাবে বসে আছি, পুরো ফাঁকা স্টেশন, খুবই সুন্দর পরিষ্কার। এই ট্রেন এখনও ট্রেনের গেট খুলিনি, গেট খুললে উঠবো উপরে, দেন 10:30টায় আমাদের ট্রেন ছাড়বে এবং বাকি ডিটেলস ট্রেনে যেতে যেতে দেবো। মোটামুটি 10 থেকে 15টা স্টপেজ দেবে ট্রেনটি যাওয়ার পথে। সারাদিন এভাবে বসে বসে জার্নি করা। এবং আমার এই জার্নিতে টোটাল খরচা কত হলো, আমার ট্রেনের টিকিট পড়েছে 550 টাকা, 600 টাকা ধরলাম, এবং আমার হোটেলের রুম ভাড়া পড়লো দুদিনে, যেহেতু আমরা দুজন এসেছিলাম, পার হেড 350 করে 700 টাকা, এবং খাওয়া দাওয়া খরচা পড়েছে পার হেড আমার লেগেছে 200 থেকে 250 টাকা অ্যাপ্রক্স পার ডে। সেটা আমি 300 করে 300 600 ধরলাম। সো 700 600 1300 600 1900, এবং বাদবাকি পুজো দেওয়া আশপাশ এটা ওটা ঘোরা না এটা ওটা খরচা সব মিলিয়ে মোটামুটি 2200-2300 টাকার মধ্যে হয়ে গেছে। যদি এখানে ঘোরার খরচা ইনক্লুড করি তাহলে সেটা আরও 500 থেকে 600 লাগবে। সো সেটার ডিটেলস আমি দেবো, পরে ভিডিও আসবে সেটার ওপরেও। সো সেটা ধরলে তখন খরচা দাঁড়িয়ে যাবে অলমোস্ট 3000 টাকার কাছে। ট্রেন এতক্ষণ খোলা ছিল না, এবার ট্রেনটি খুলে দেওয়া হয়েছে আমাদের জন্যে, গিয়ে উঠতে পারবো। আমার কোচ নাম্বার হচ্ছে D5 এবং সিট পড়েছে খুবই বাজে, একদম বাথরুমের সাইডে, 108 নম্বর সিট আমার। সো এই হচ্ছে ট্রেন, এরকম সব সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে নর্মাল লোকাল ট্রেনে যেমন থাকে, বাট এখানে গদি লাগানো, 3 জন করে সিট। আপাতত লোকজন খুব একটা আসেনি, আমরা উঠেছি। এবং এই হচ্ছে আমার সিট, খুবই বাইরে জায়গায় পড়েছে বললাম, ওয়াশরুমের সাইডে, ব্যাগ তুলে দিয়েছি। এবং এই ট্রেনে হবে আজকে ফুল জার্নি ধৌলি এক্সপ্রেস। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, খাবার দাবার স্টেশন থেকে হয়তো কিনে নিতে হবে, এবং ট্রেনের মধ্যে যা উঠবে নর্মাল হকারদের খাবার, হকারদের কাছ থেকে খাবার কিনে হয়তো খেতে হবে আজকে এই ট্রেনের জার্নিতে। এবং আশা করা যাচ্ছে ভালোই হবে জার্নিটা, বাদবাকি হোপসো। এই হচ্ছে ট্রেনের ওয়াশরুম, ভিডিও একটা করে দিলাম। মোটামুটি এখনো অবধি পরিষ্কারই আছে, কতক্ষণ থাকবে সেটা দেখার ব্যাপার। বেসিন নর্মাল ইন্ডিয়ান স্টাইল। সো অবশেষে ট্রেনটি আমাদের একদম পারফেক্ট টাইমে ছেড়ে দিয়েছিল পুরী থেকে, এবং ভারাক্রান্ত মন নিয়ে পুরীকে ছেড়ে চলে যেতে হচ্ছিল। এবং ট্রেনে খুব বেশি প্যাসেঞ্জার্স ছিল না, অলওয়েজ খালি ছিল ট্রেনটি, খুব বেশি লোক ছিল না। এবং আমি আমার কামরা ছেড়ে একটু পিছনের দিককার কামরায় চলে গেছিলাম পরের দিকে, কারণ পিছনের কামরাগুলো টোটালি ফাঁকা ছিল। পুরী স্টেশন ছাড়ার পর আমাদের প্রথম স্টপেজ ছিল খুর্দা রোড জাংশন, এবং এখানে ট্রেনটি একদম পারফেক্ট টাইমেই ঢুকিয়েছিল, এবং এখানে স্টপেজ ছিল মাত্র 5 মিনিটের, এবং পারফেক্ট টাইমে এখান থেকে ছেড়েও দিয়েছিল। খুর্দা রোডের পরে আসে ভুবনেশ্বর, এবং অ্যাজ ইউজুয়াল ভুবনেশ্বরও একদম পারফেক্ট টাইমে ট্রেন আমাদের ইন করিয়ে দিয়েছিল, এবং এখানকার হল টাইম ছিল 5 মিনিট। 5 মিনিট দাঁড়িয়েই ট্রেনটি আবার একদম পারফেক্ট টাইমে ভুবনেশ্বর থেকেও ছেড়ে দিয়েছিল। এখনও অবধি ট্রেনের জার্নি ছিল ভীষণই স্মুথ।
ভুবনেশ্বরের পরবর্তী স্টপেজ ছিল কটকে। কটকে যদিও আমাদের ট্রেনটি 10 মিনিট মতন লেটে ঢুকিয়েছিল এবং যথারীতি এখানেও 5 মিনিট হল্ট ছিল এবং 5 মিনিট দাঁড়িয়ে ট্রেনটি ছেড়ে দেয়, কিন্তু তারপরে আবার ট্রেন ভীষণই স্পিড তুলে নেয় এবং পরবর্তী স্টেশনে টাইমের আগেই ঢুকিয়ে দিয়েছিল। কটকের পরে আমি আর তেমন ভিডিও করিনি, কারণ ট্রেনটি খুবই সুন্দর চলছিল এবং অ্যাজ ইউজুয়াল পারফেক্ট টাইমে ঢুকিয়ে দিয়েছিল। যদি লেট হতো বা অন্য কোনো সমস্যা থাকতো আমি অবশ্যই আপনাদেরকে বলতাম। ট্রেনটি ভীষণই সুন্দর চালিয়েছে এবং খুবই স্মুথ জার্নি ট্রেনের। যদি আপনারা আসেন তো কোনো অসুবিধা হবে না। একটি অসুবিধা হবে, সেটির বিষয়ে আমি আরেকটু পর আপনাদেরকে বলছি একদম ভিডিওর লাস্টে। এরপর ডাইরেক্ট কাট টু খড়গপুর। খড়গপুরে আমাদের ট্রেনটির টাইম ছিল 5টা 5 মিনিটে এবং এখানেও অ্যাজ ইউজুয়াল 5 মিনিটের হল্ট ছিল। এই ট্রেনটির 5 মিনিটের বেশি কোথাও হল্ট দেয় না, ম্যাক্সিমাম 5 মিনিট। সো খড়গপুরে আমাদের ট্রেনটি অলমোস্ট 5 থেকে 10 মিনিট আগে ঢুকে গেছিলো এবং অ্যাজ ইউজুয়াল যে টাইমে ছাড়া সেই টাইমেই ডিপার্চার হয়েছিল। সো খড়গপুরে 10-15 মিনিট টাইম পাওয়া গেছিলো একটু নিচে নামার, কিছু খাবার দাবার কেনার। সো এবার আসি এই ট্রেনটির সমস্যা। এই ট্রেনটিতে মূলত দুটি সমস্যা আছে। তার মধ্যে একটি হলো, আপনি যখন এই ট্রেনটিতে উঠবেন তখন অলমোস্ট 10:30টায় পুরী থেকে ট্রেনটি ছাড়বে এবং ছাড়ার পরেই আপনার কাছে আসবে হচ্ছে খুর্দা রোড, ভুবনেশ্বর, কটক। এই 3টি মেন স্টেশনের মধ্যে আপনাদের যদি খাবার দাবার কিছু কেনার থাকে স্টেশন চত্বর থেকে বা ট্রেনে যে হকাররা উঠবে তাদের থেকে, তাহলে অবশ্যই কিনে নেবেন আপনাদের পছন্দ মতন খাবার। কারণ এর পরে এই ট্রেনে আপনি রুটি বা ভাত বা বিরিয়ানি এই ধরনের কোনো অপশান কিন্তু পাবেন না সারা রাস্তাতে, খড়গপুর আসার আগে অবধি। খড়গপুরে কিছু পেতে পারেন, সারা রাস্তা ওই সামোসা, ঘুগনি এসবই পাবেন। এবং সবথেকে ভালো হবে আপনি যদি পুরী থেকে, পুরী আইআরসিটিসির যে ক্যান্টিন আছে ওখানে পুরী স্টেশনে, সেখান থেকে খাবার দাবার কিনে নেন। আমরা এটি করিনি, জানতাম না, তাই ভুল হয়েছে। এবং সেকেন্ড সমস্যাটি হলো, এই ট্রেনটি আগে ছিল হাওড়া অবধি, এখন ট্রেনটিকে করে দিয়েছে শালিমারে। সো শালিমারের স্টেশনটি যদি আপনাদের ভালো চেনা না থাকে তবে অবশ্যই চেষ্টা করবেন শালিমারকে অ্যাভয়েড করার। সাঁতরাগাছিতে আপনি নেমে যান, এই ট্রেনটি আপনাকে সাঁতরাগাছিতে যখনই নামিয়ে দেবে তার পিছনেই আবার একটি লোকাল ট্রেন থাকে যেটি হাওড়াতে কানেক্ট করে। সো আপনার কাছে যদি টিকিট না থাকে তবে আপনাকে আবার 5 নম্বর থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, যেখানে গিয়ে আপনাকে টিকিট কাটতে হবে, কেটে আসতে হবে। তাতে অসুবিধা নেই, ওই ট্রেনটি চলে যাওয়ার 15-20 মিনিটের মধ্যেই আবার একটি ট্রেনও আপনি পেয়ে যাবেন। সো কোনো অসুবিধা হবে না। চেষ্টা করবেন শালিমার স্টেশনটিকে অ্যাভয়েড করার যদি না চিনে থাকে, কারণ শালিমার থেকে আমি যতদূর শুনেছি কানেক্টিভিটি খুবই খারাপ। সো শালিমারকে অ্যাভয়েড করুন, সাঁতরাগাছিতে নেমে যান, ওখান থেকে হাওড়া চলে যান এবং হাওড়া থেকে আপনার প্রয়োজনীয় গন্তব্যে আপনি পৌঁছে যাবেন ইজিলি, যেটা আমিও করেছিলাম। সো টিল নেক্সট ভিডিও, স্টে সেফ, স্টে হেলদি অ্যান্ড কিপ ওয়াচিং ট্রাভেল লিমিটলেস।